আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে চলে আসছি শ্রীপুর বাস স্ট্যান্ড সংলগ্ন হাসান ইলেকট্রনিক্স। তো এই শপে আপনারা সকল রেফ্রিজারেটর পেয়ে যাবেন, বিশেষ করে ওয়ালটনের কম দাম থেকে শুরু করে মিডিয়াম বা হাই প্রাইস, যে প্রাইসে আপনি চান এখান থেকে আপনি আপনার পছন্দের রেফ্রিজারেটরটি সংগ্রহ করতে পারেন। এবং এখান থেকে কী কী ফ্যাসিলিটি পাবেন, আপডেট প্রাইস কি সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো আমার পাশে যে ভাইয়াটি দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার নামটা একটু বলেন। আমার নাম মোহাম্মদ সাজু মিয়া, আমি হাসান ইলেকট্রনিক্সে একজন মার্কেটিং সেলস এক্সিকিউটিভ। আমরা আমাদের এখানে অনেক নিত্য নতুন মডেলের ওয়ালটন ফ্রিজ দিয়ে থাকি আমরা, কালার, ডিজাইন, প্রাইস, ইনভার্টার, নন ইনভার্টার, ফাস্ট, নন ফাস্ট, আমরা সব ধরনের ক্যাটাগরির মালই দিয়ে থাকি। অর্থাৎ পুরো ভিডিওটি দেখলে আপনার পছন্দের যে রেফ্রিজারেটর সেটা আপনি পেয়ে যেতে পারেন। আর ডেসক্রিপশন বক্স চেক করে এই শপের অ্যাড্রেসটি জেনে নেবেন। স্ক্রিনে দেখানো নম্বরে কোনো কিছু জানার বা ইনফরমেশন জানার দরকার হলে অবশ্যই কল দিবেন। তো আমরা কথা একদম বাড়াবো না, চলুন আমরা ভিডিওটি শুরু করি। গ্যাস, এটা আমাদের সবচেয়ে লো কোয়ালিটির মডেল 8.5 সেফটি ফ্রিজ, আমরা লিটারে বলি 132/129। এটা হচ্ছে আমাদের দুইটা প্রাইস দিয়ে আছে, সেটা হচ্ছে একটা আমাদের এমআরপি প্রাইস, একটা হচ্ছে নগদ মূল্য। আমরা নগদ মূল্যতে 6 মাসের কিস্তিতে সুবিধা দিয়ে থাকি, আর এমআরপি প্রাইসে আমরা 8 মাস অথবা 9 মাসের কিস্তির সুবিধা দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের নেট প্রাইস, যেটা আপনার ওয়েবসাইটে থাকে, সেটাতে আমরা 6 মাসের কিস্তির সুবিধা দিয়ে থাকি। এটা আমাদের ফ্রিজের দুইটা কালার আছে, একটা দুইটাই নিউ কালার, আপগ্রেড ভার্সন। আচ্ছা ভাই, ডোরটা একটু ওপেন করে দেখেন। এটা হচ্ছে আমাদের ডিপ, এটা হচ্ছে আমাদের ডিপ, এটা হচ্ছে নরমাল। আচ্ছা, আপনার 50-50 সমান সমান, অর্থাৎ 50-50 পাবেন আপনার। উপরেরটা ডিপ আর নিচেরটা হচ্ছে এরকম নরমাল আছে। তো কালার থাকবে দুইটা? জি, কালার আছে দুইটা। তো প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা হচ্ছে 25,690 টাকা নগদ মূল্যে। নগদ মূল্য। আর কিস্তি মূল্যে নিলে 27,750 টাকা। নগদ থেকে কোনো ডিসকাউন্ট নেই ভাই? এটা আপনার যদি আপনি 100% ক্যাশ নেন, সেক্ষেত্রে আপনি নগদ মূল্য থেকে 10% ডিসকাউন্ট পাবেন। আর আমার চ্যানেল থেকে আসলে? চ্যানেল থেকে সেটা হলো কথার উপর হয়তো 1% বাড়ায় দিতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ দেওয়া হবে কিছু? জি, দেওয়া হবে। ওকে, আমরা নেক্সটে চলে যাই। নেক্সট কোনটা দেখবো? নেক্সট আমাদের আরেকটা কালারের আছে এখানে, এক মডেলের। মডেলটা হচ্ছে আপনার 2A3GD EL, আরেকটা হচ্ছে 2A3GD EH। আচ্ছা, দুটো সেম মডেল। লিটারটা কত হবে? লিটার হচ্ছে আপনার 213/176। 213/176। এটা হচ্ছে দুইটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সাইড দিয়ে খোলার, এই যে আমরা ডিপে যাচ্ছি, অর্থাৎ আপনারা 50-50 পেয়ে যাচ্ছেন। উপরেরটা হচ্ছে ডিপ, তিনটা উপরে থাকবে আর নিচে হচ্ছে নরমাল। ওকে, আর এটার কালার আছে আমার কাছে মিনিমাম 3টা কালার আছে, নতুন কালেকশন। এই একটা কালার, এই একটা ডিজাইন, এটা আপগ্রেড মডেল। সেটা হচ্ছে আপনার সামন দিয়ে ধরার জিনিসটা অনেক সুন্দর, একই মডেল, শুধু ডিজাইনটা ভিন্ন। এখানে নতুন আমরা একটা লোকেশন পাচ্ছি আপগ্রেড, এটা আপনার হাত দিয়ে ধরার উপরে নিচে ডিপ নরমাল দুইটাই ধরা যায়, দেখতে অনেক সুন্দর দেখে। হ্যাঁ, এটা আপগ্রেড ভার্সন, দেখতে অনেক সুন্দর। কালার আছে দুইটা। এই যে আরেকটা আছে আমাদের সেম কালার, সেটা হচ্ছে এই মডেলে 3টা কালার আছে আমাদের কাছে আপগ্রেড। ওকে, প্রাইসটা ভাইয়া? এটা প্রাইসটা হচ্ছে আপনার নগদ মূল্যে আছে আপনার 33,490 টাকা, আর কিস্তি মূল্যে নিলে 36,200 টাকা নগদ মূল্যে। আর যে ডিসকাউন্টের কথা আপনি বলছেন, এটা তো সকল ক্ষেত্রে ডিসকাউন্টটা থাকবে। 10% ডিসকাউন্ট যদি আপনি 100% ক্যাশ নেন, সেই ক্ষেত্রে 10% ডিসকাউন্ট পেয়ে থাকবে। এটা সব ফ্রিজারের জন্য একই হিসাব। আচ্ছা, তারপর নেক্সট ভাইয়া আর কোনটা দেখব? নেক্সট মডেল আমাদের আরেকটা কালার আছে, এটা হচ্ছে ডয়ার সিস্টেম ফ্রিজ। এটা হচ্ছে আপনার গ্রোস ভলিউম আছে 223, নেক্সট ভলিউম আছে আপনার 209 লিটার। এটা 50-50 না, 70 আর 60%। এটা আমাদের উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ। এটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম ফ্রিজ, হচ্ছে আমাদের নতুন আপগ্রেড ফ্রিজ। সেটা হচ্ছে আমি যদি ভালো লাগে ডয়ার ইউজ করলাম, ভালো না লাগলে আমি ডয়ার ছাড়াও ইউজ করতে পারবো। আমার এটা দুইটা সুবিধা ইউজ করার জন্য কোম্পানি দিয়েছে। ডয়ার ও ব্যবহার করতে পারবে, ইচ্ছে করলে ডয়ার খুলে এমনিও রাখতে পারবে, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে। মানে দুইটা সুবিধা ইউজ করা যাবে আর কি এই ফ্রিজটাতে। এটার কালার আছে আপনার দুইটা, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে গোল্ডেন। ওকে ওকে ওকে, দুইটা কালারে পেয়ে যাবেন। আর আমাদের এটার মধ্যে নতুন ফ্যাসিলিটি বলতে, আমাদের কোম্পানি কম্পিউটার গ্যারান্টি দিচ্ছে 12 বছর, পার্সেল আছে আপনার 4 বছর, সেল সার্ভিস পাবে কাস্টমার 5 বছর। আচ্ছা, বাসায় বসে সার্ভিস নিতে পারবে তো? হ্যাঁ, আমাদের কাস্টমার বাসায় বসে সার্ভিস নিতে পারবে। এটা আমাদের অনলাইন নাম্বার দিয়ে আছে দুইটা, একটা হচ্ছে 16267, এটা হচ্ছে আমাদের কিছু টাকা কাটে। আরেকটা আমাদের কোম্পানি এই সাথে নতুন আরেকটা নাম্বার দিয়েছে, সেটা হচ্ছে 0840162667। এটা হচ্ছে ফ্রি হেল্পলাইন নাম্বার, মানে কোনো টাকা লাগবে না, কোনো টাকা কাটবে না। এটাতে যদি আপনি কখনো নক করেন, আমাদের এটা কাস্টমার কেয়ারের কাছে ফোন যেতে আপনাকে এক চাপতে বলবে,
ফ্রিজের জন্য এক চাপুন, যখন ফ্রিজের জন্য রেফ্রিজারেটরের জন্য এক চাপতে বলবে আপনি এক চাপলে সেটা আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ফোনটা ট্রান্সফার হয়ে যাবে। তারপর আপনি আপনার প্রয়োজনীয় তথ্য আপনি জেনে নিতে পারবেন। প্রয়োজনীয় যত তথ্য আছে আপনি সেটা বললে তারা আপনাকে এটা এক্সপেক্ট করবে। ওকে, নেক্সট দেখি। তারপর নেক্সট আমাদের এখানে আরেকটা মডেল আছে, এটা 2A3 GD EH 244/220 লিটার। এটাতে আপনার হচ্ছে ডিজাইনটা সেম ক্যাটাগরি, দুইটা কালার আছে আপগ্রেড ভার্সনের। এটা আপনার হচ্ছে নিচে হচ্ছে নরমাল আর উপরে হচ্ছে আপনার ডিপ। উপরে ডিপ আছে, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল আছে। এটা আপনার 50-50 না, এটা 70-60%। ডিপটা একটু ছোট, নরমালটা একটু বড়। জি, কালার থাকবে এটা করে। এটা কালার আছে আপনার বেশ কিছু কালার আছে, আমার কাছে 3-4টা কালার হবে। 3-4টা কালার আছে, আপনারা এসে একদম ভিজিট করে এগুলি দেখে নিতে পারবেন। ওকে, তারপর ওই সাইডে আরো আছে না? আমাদের ওই পাশে আরো কিছু নতুন কালেকশন আছে, আমরা যদি আপনাদের দেখাবো আমরা অবশ্যই দেখাবো। এখানে আমাদের আরো কয়েকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের এখানে একটা আমাদের আপগ্রেড নতুন কালারের ফ্রিজ আছে, ইনভার্টার ডাবল ডোর, যেটা আমরা সবাই বলে থাকি। এটা লিটারে আছে আপনার 563 লিটার, 563/501 লিটার। এই ফ্রিজটা অনেক সুন্দর এবং আমি আপনাদের দেখাচ্ছি ক্লিয়ারলি ভাবে। আমার হাতের যে ডাইন সাইডটা আছে সেটা হচ্ছে আমাদের নরমাল পুরোটাই, মানে ডাইন সাইডে যেটা এটা হচ্ছে নরমাল এবং বাম সাইডে যেটা সেটা হচ্ছে পুরোটাই ডিপ। এটা বাম সাইডেটা পুরোটা ডিপ আর ডাইন সাইডে পুরোটাই হচ্ছে নরমাল আমাদের। এটা কালারটা হচ্ছে একদম আনকমন একটা কালার, একদম লেটেস্ট ভার্সনের ডাবল ডোর। এটা আমাদের ইনভার্টার টেকনোলজি, কম্পিউটার গ্যারান্টি 12 বছর। এটাতে আপনি বাসা বাড়িতে রাখলে অনেক সৌন্দর্য দেখাবে। এটার হিসাবটা হচ্ছে আমাদের প্রাইসে আসি আমরা। এটার মডেল নাম্বারটা হচ্ছে 5F3 GDEL। এটার নগদ মূল্য হচ্ছে 82,490 টাকা আর কিস্তি মূল্য হচ্ছে 89,200 টাকা। যেটা নগদ মূল্য বলে আমরা নগদ কিস্তিতে আপনার সর্বোচ্চ কত মাস পর্যন্ত আপনারা আমাদের কিস্তিতে সর্বোচ্চ আপনার এখানে 8 মাস পর্যন্ত সুযোগ সুবিধা দেওয়া আছে। এটা যদি আর আমাদের নগদ মূল্যে যেটা আমরা ক্যাশ পেমেন্ট করি সেক্ষেত্রে আমাদের কিস্তির সুবিধা নিতে পারবেন আপনি 6 মাস। আচ্ছা, 3 মাসে যদি পরিশোধ করে সেক্ষেত্রে তো 3 মাস 6 মাস ওটা রেট একটাই আসে। হয়তো আমরা যদি কোনো কাস্টমার আমাদের টাকার অ্যামাউন্টটা বেশি দিচ্ছে, 50% এর চেয়েও বেশি দিচ্ছে, তাহলে আমরা হয়তো তাকে 5% লেস করে 3 মাসের জন্য দেওয়া হয়। আচ্ছা, তারপর আলোচনা সাপেক্ষে এটা আলোচনা সাপেক্ষে আসা যায়। এটা আমাদের একটা নতুন আরো কিছু মডেল আছে, আরেকটা কালার আমাদের নতুন আরো কয়েকটা মডেল আসছে। এটা হচ্ছে আমাদের 3D8 GD ইনভার্টার DD, মানে এটা হচ্ছে আমাদের টাচ সিস্টেম। আচ্ছা, মানে এটা আমরা আমাদের যে আগের ফ্রিজগুলো ছিল সেটা আমরা ভেতর থেকে পাওয়ার টেম্পারেচার কমাইতাম বাড়াইতাম, কিন্তু এটা আরো প্রযুক্তি চেঞ্জ। এটা আমাদের সামনে থেকে, মানে আমরা হাতে টাচ করলে, আমরা মোবাইল যেমন ইউজ করি স্ক্রিনের মতো, মানে স্ক্রিন টাচ সিস্টেম। এটা হচ্ছে আমাদের টোটালি স্ক্রিন টাচ। এটাতে আমরা পাওয়ার নিয়ন্ত্রণ করতে পারবো, বুস্টার কুলিং আছে। আমার ফ্রিজটা যদি খাবার বেশি রেখে আমি দ্রুত ঠান্ডা করতে ব্যবস্থা আছে আমার এখানে। এটাতে আমার উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে আমার নরমাল, মানে উপরে টোটাল তিনটা ডয়ার থাকবে। এটা আর নিচেটা হচ্ছে নরমাল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 70-30 আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনাদের ঘরকে আকর্ষণীয় করে তুলবে এরকম একটা ডিজাইন। তো এটা প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা আছে আপনার নগদ মূল্যে 45,990 টাকা। 45,990 টাকা। এখান থেকে আপনারা যদি নগদ কিনেন সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট দেওয়া হবে। আর আমার চ্যানেল থেকে আসলে ভাইয়া, চ্যানেল থেকে আসে সেটা আমরা আলোচনা সাপেক্ষে অবশ্যই না 10 থেকে কিছুটা হইলো বাড়াই দেব। জি অবশ্যই, সেটা আমরা চেষ্টা করব। তারপর আমাদের আরো কিছু কালার আছে। এই আরেকটা কালার আছে, আমি একটা দেখাই। এই মডেলটা হচ্ছে 3C3 GDEN। এটাও নতুন মডেল, এটাও নতুন মডেল, আপগ্রেড ডয়ার সিস্টেম। ওকে, এটা হচ্ছে আপনার লিটারে আছে, গ্রস ভলিউমে আছে আপনার 333 আর নেক্সট ভলিউমে আছে আপনার 293। তো আমরা এটা একটু দেখে নেব অবশ্যই। এটা আমাদের ডিজাইনটা অনেক আপগ্রেড, আমরা অবশ্যই একটু দেখব এবং আমাদের বিহারীদেরও দেখানোর চেষ্টা করব। উপরেরটা কি ভাইয়া? উপরেরটা হচ্ছে আপনার নরমাল। উপরেরটা নরমাল, আমার উপরেরটা হচ্ছে নরমাল আর নিচেরটা হচ্ছে ডিপ। এটা ডয়ার দেওয়া আছে, 3টা ডয়ার। এটা হচ্ছে ডয়ারের সাইজটা আমি একটু আপনাকে দেখাই দেব। এটা অনেক বড়, কিন্তু এই ডয়ারের ফ্রিজটা আমরা শুধু ইউজ করতে পারবো ডয়ার দিয়ে। এটা ডয়ার ছাড়া ইউজ করার মতো কোনো অপশন নাই। মানে এটা কিন্তু ডয়ার ছাড়া আপনারা ইউজ করতে পারবেন না, এটা ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, কারণ আমাদের যে কম্পিউটারের যে গ্যাস লাইনটা আছে সেটা আমাদের নিচেই। এটা ডিজাইনটা আরো আপগ্রেড। ওকে ওকে, এটা শুধু আমরা ডয়ার দিয়ে ইউজ করতে পারবো। আগে যেটা দেখছি ওইটা থেকে একটু আপগ্রেড। হ্যাঁ, এটা আপগ্রেড, এটা বড়র ভিতরে, তো এইজন্য এটা আরো আপগ্রেড করছে। তো এটা প্রাইসটা কত? এটা প্রাইস আছে আপনার 42,990 টাকা। এটা নগদ মূল্যে, যেটা আমরা সবসময় বলে আসছি শুরু থেকে এখনো বলতেছি, যদি আপনি ক্যাশে নেন সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট পাবেন। নগদ মূল্য থেকে 10% ডিসকাউন্ট পাবেন। ওকে, মানে ক্যাশে যে কোনো জিনিস নিলে এটা 10% ডিসকাউন্ট আছে। সেটাই, এটা আমাদের সবার জন্যই আছে। এখানে আমাদের আরো এখানে আপনারা আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। আরেকটা ভার্সন আছে আমাদের, নতুন আপগ্রেড মডেল আসছে। এটা আপনার
এই মাসে এই বছরের শুরুর দিকেই আসছে, কিন্তু আপগ্রেড পাচ্ছে, আমরাও বিক্রি করলাম অনেক সুন্দরভাবে। এই ফ্রিজটা হচ্ছে 2A3, মানে এটা একটু ভালো সেল হইছে আর কি। 2B3 GDEL এই মডেলটা আপনার লিটারে আসতেছে 223/219 লিটার। এটা কালারটাও দেখতে পাচ্ছেন আপনারা, একদম নতুন নিউ কালার। এটা উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে আপনার নরমাল। আবার এখানে আমরা নতুন আরেকটা প্রযুক্তি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ডিপেও একটা লাইটিং সিস্টেম আছে। আমরা কখনো এই এতক্ষণ যে ফ্রিজগুলো আপনাদের দেখাইলাম সেগুলোতে আমরা দেখতে পাই না, কিন্তু এটার মধ্যে সিস্টেম আছে। এটা আমাদের, এটা কেন ভাইয়া এটা একটু বলেন। এটা প্রযুক্তিটা চেঞ্জ, মানে অনেক সময় কাস্টমার চায় যে আমি ডিপে একটা খাবার রাখলাম, আমার একটা লাইট থাকলে অনেক সুন্দর সুবিধা হয়, দেখতে ভালো হয়। এই জন্য আমাদের কোম্পানি সেটা দিয়ে দিয়েছে। এটা নতুন আমার নরমাল ডিপে কিন্তু লাইটটা এটা দেখা যায় না, আমাদের ম্যাক্সিমাম ফ্রিজে এটা পাবেন না, কিন্তু এই মডেলটাই পাবেন আপনি শুধু 2B3 তে পাবেন এই ডিপে লাইটিং সিস্টেম। এটা কিন্তু অনেক ভালো একটা মানে প্রযুক্তি টেকনোলজি ইউজ করা হয়েছে। এটা ডিপটাও অনেক বড় আছে, পরিমাণ জায়গা অনেক বড় হবে। আপনি যখন লাইন দিয়ে যদি লাইন দিলে বুঝতে পারতেন এটা নরমালও লাইট জ্বলবে, ডিপও লাইট জ্বলবে। তো ভাই এটা প্রাইসটা হচ্ছে আপনার 33,990 টাকা। 33,990 টাকা। তারপরে আমার পাশে আরেকটা ফ্রিজ আছে 2S2 GDXX ইনভার্টার টেকনোলজি। আমরা ইনভার্টারে বুঝাইতেছি, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। মানে আপনার এমনি ইনভার্টার ছাড়া যে ফ্রিজগুলো আছে সেগুলো যদি আপনার বিদ্যুৎ বিল 200 টাকা আছে, সেখান থেকে এটাতে যদি আপনি ইউজ করেন সেটা আপনার হলো 30% বিদ্যুৎ সাশ্রয় হবে। অর্থাৎ আপনার 30% সেভ হবে, 30% বিদ্যুৎটা সেভ হবে। এটা কালারটা অনেক সুন্দর। আমাদের পাশে এটার আরো একটা মডেল আছে একই সেম, শুধু ইনভার্টার আর ইনভার্টার ছাড়া। কালারটা দিবেন, 3টা কালার আছে আমার এই মডেল। ওকে, মানে কালার সব अवेलेबल থাকবে, কালার अवेलेबल আমাদের কাছে ইউজ করেন আছে। এটা আমি ওপেন করে অবশ্য আপনাকে দেখাচ্ছি একটু। আমাদের এটা টেকনোলজি, এটা হচ্ছে বডিটা পুরোটাই একদম প্লাস্টিক ফাইবার হোয়াইট কালার দেয়া। আবার এখানে আমরা একটা আইস বক্স পাচ্ছি, এর সাথে ডিমের কেস। এগুলো তো যেগুলো ম্যানুয়ালি উপরে একটা ডিপ, জি উপরে একটা ডিপ, আর নিচেরটা হচ্ছে নরমাল। এটা প্রাইসটা হচ্ছে আপনার 37,990 টাকা নগদ মূল্য, আর কিস্তি মূল্য হচ্ছে 41,000 টাকা। ওকে, তারপর আমাদের আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখাচ্ছি। বেশ কয়েকটা কালার দেখাবো। আমাদের এখানে আরেকটা নতুন কালার, ব্ল্যাকের ভিতরে একটু গোল্ডেন দিয়া, খুব সুন্দর দেখাইতেছে কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা হচ্ছে 3X7 আর লিটারটা হচ্ছে 307/301 লিটার। কালারটা খুব একটা আনকমন কালার। আমাদের এখানে আরেকটা অপশন দেয়া আছে, আপনারা যদি কেউ এটা জানতে চান তাহলে আপনি আমাদের যে কম্প্রেসার গ্যারান্টির নিচে লিটার এখানে স্ক্যান করলে, এই মডেলটা দিয়ে স্ক্যান করলে এই ফ্রিজের রেটটা চলে আসবে। প্রাইসটা কত, অর্থাৎ যে লিগ্যাল যে প্রাইসটা ভাই ওইটা আপনারা দেখতে পারবেন। এটা স্ক্যান করলে চলে আসবে। আমাদের ম্যাক্সিমাম ফ্রিজ এটা আপগ্রেড করা আছে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটার জন্য কিন্তু দেখা যায় আপনাদের হেল্প হবে, কারণ কেউ আপনার কাছ থেকে বেশি টাকা রাখতে পারবে না। হ্যাঁ, কেউ বেশি রাখার কোনো অপশনই নেই এখানে, এইজন্য আমাদের এটা নতুন করছে। আচ্ছা ভাইয়া একটু ভিতরটা দেখেন। হ্যাঁ, এটা আমি আপনাকে অবশ্যই ভিতরটা দেখাবো। এটা হচ্ছে জায়গা, অনেক পরিমাণ জায়গা। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, মানে 50-50। এটা লম্বা শর্ট করে আপনার পাশের স্পেসটা বাড়াই দিয়েছে। অর্থাৎ এমনিতে লিটার বেশি, তারপর হচ্ছে আবার দুইটা 50-50 পেয়ে যাচ্ছে। জি, 50-50, যেটা আপনার জন্য খুব কাজে আসবে, কারণ দেখা যায় 50-50 জিনিসটাই কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এটা আপনার অনেক সুবিধার, যে 50-50 জায়গাটা অনেক সুন্দর। এটার আমার কাছে কয়েকটা কালার আছে, আমি অবশ্যই আপনাদের দেখাবো। আমার কয়টা কালার হবে? এটা কালার আছে আপনার 1টা 2টা 3টা কালার হবে। এটা মোটামুটি আমি 3টা কালারে আপনাকে দেখাচ্ছি। এই যে আমাদের সেম জিনিসের ওইটা ছাইড়ে একটা বিট হবে, এটাও বিট ছাড়া হবে। এটা জায়গাও অনেক বেশি। এটাতে আমরা আবার আরেকটা জিনিস দেখতে পাবো, নতুন যে কার্যক্রম। এটা আমরা ডিপে কিন্তু এটা আমরা নতুন সিস্টেম দিয়েছি। এখানে পানি রাখার ট্রে দিয়েছি, যদি বরফ করতে চান সেক্ষেত্রে আমাদের এটা নতুন প্রযুক্তির জিনিস, এই জন্য আমরা এটা দিয়েছি। তো এখানে আপনি আরো কিছু মালামাল এক্সট্রা রাখতে পারবেন। এই জিনিসটাই এটা এক্সট্রা একটা সুবিধা। জি, এক্সট্রা এগুলো এর আগে পরে এগুলো আমরা পাই, মানে কাস্টমারের দিক বিবেচনা করে এই সমস্ত কিছু দেওয়া হয়। জি, এগুলো দেয়া হয়। এগুলো আমাদের এগুলো নতুন আর কি টেকনোলজিক সিস্টেম। বেশ, তারপর আর ভাই আরেকটা কালার আছে এখানে, এই যে সেম আমাদের সেম মডেল কালার, 3টা কালার। আমি আপনাকে 3টা কালার দেখানো হলো। জি, এটা হচ্ছে আরেকটা কালার, বাস শুধু কালারটা ভিন্ন আর সব সেম কালার, সব সেম। এটার দামটা হচ্ছে, প্রাইস যদি বলি, এটা প্রাইসটা হচ্ছে নগদ মূল্য 39,490 টাকা। নগদ মূল্য 39,490 টাকা। আর কিস্তিতে নিলে যদি 8 মাস সময় নেন সেক্ষেত্রে আপনার এখানে কিছু টাকা ইন্টারেস্ট আসে। সেই ইন্টারেস্টটা দিয়ে এটা 42,650 টাকা আপনি 8 মাস সুবিধা নিতে পারতেছেন। তারপর আপনার পিছনে একটা বড় সরো একটা, জি আমার পিছনে এখানেও একটা নতুন আপগ্রেড কালার আছে। আমাদের নতুন ভার্সন, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, মডেল নাম্বার 3D8 GDEL ইনভার্টার। আমি এর আগেও আপনাকে দেখাইছি একটা ব্ল্যাক কালার 3D8 GDEN
ডিডি ইনভার্টার ফ্রিজ, সেটা হচ্ছে আমাদের ওটা প্রযুক্তি, এটা হলো তার আগের ভার্সনের, এটা কালার ভিন্ন, শুধু এটা টাচ নাই, এটার আমরা তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করার, এটা আমরা ভেতরে ইউজ করতে পারবো। আর আগেরটা যেটা ছিল ওটা টাচ ছিল, আর আগে যেটা আমি আপনাকে সেম মডেল দেখাইছি সেটা হচ্ছে আপনার আমি ভেতর থেকে, ওটা আমাদের টাচ সিস্টেম ছিল, আর এটা আমাদের কুলিং সিস্টেম হচ্ছে ভেতরে। ওকে, এটা আমরা তাপমাত্রা নিয়ন্ত্রণ করব ভিতরে। আর ওইটা আমি যেটা ব্ল্যাক কালার আপনাকে দেখাইছি সেটা হচ্ছে আপনি সামন থেকে করতে পারবো, আমাকে ফ্রিজটা খুলতে হবে না। অর্থাৎ ওইটা আগেরটা একটু আপডেট ছিল, আরো আপগ্রেড ছিল, এটা একদম নিউ ভার্সন, এটা ডিপ, এটা নরমাল। এছাড়া সবকিছুই কিন্তু সেম রয়েছে আর কি, কোনো ব্যবধান দেখতেছি না। জাস্ট এক একটা মডেলে এক এক ধরনের টেকনোলজি ইউজ করা হয়েছে। তো এটা প্রাইসটা ভাইয়া? এটার প্রাইসটা হচ্ছে 44,990 টাকা। আর এটার টেকনোলজি লিটার হচ্ছে 348/333 লিটার। আমরা যেটা বিগত সময় বলে আসছি বা এখনো বলতেছি আপনাদের, আমাদের কম্পিউটার গ্যারান্টি টোটালি ওয়ারেন্টি না, আমাদের কম্পিউটার গ্যারান্টি হচ্ছে 12 বছর, পার্সেল পাবেন 4 বছর, সেল সার্ভিস পাবেন 5 বছর। এর মধ্যে কাস্টমার 1 বছর হোম সার্ভিস ফ্রি পাবে, যেটা আমরা বলে থাকি 1 বছর হোম সার্ভিস ফ্রি বিষয়টা, সেটা আপনি কল করলে আমাদের মানে একদম হোম সার্ভিস, ঘরে বসে আপনি সার্ভিসটা নিতে পারবেন, অথবা না বুঝলে আমাদের শোরুমে এসে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের যথেষ্ট হেল্প করার চেষ্টা করব যতটুকু না। আমি আবার আর কথা না বাড়িয়ে নয়, আমি আরো কিছু নতুন কালেকশনের মডেল দেখাবো আপনাদের। এটা হচ্ছে আমার এখানে আরেকটা কালার আছে, মডেলটা হচ্ছে 2E0 GDEL, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আপগ্রেড একটা সিলভার কালার বলা যায় আর কি এটাকে। জি, এটা একদম স্ট্যান্ডার্ড কালার, এটা যে কোনো লোকই পছন্দ করবে, এটা রুচিশীল একটা কালার। এটা লিটারটা হচ্ছে আপনার 250/244 লিটার। ভেতরটা আমি অবশ্যই দেখাবো, এটা 50-50 আমাদের একদম সমান টেকনোলজি। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল। ওকে, উপরে ডিপ আছে আর নিচে আছে নরমাল আছে। এটার কালার আছে 50-50, এটার আমার কালার আছে প্রায় 2-3-4টা কালার আছে। 4টা কালার হবে? জি, এটা আমি আপনাকে এখানে ইনস্ট্যান্টে 3টা কালার দেখাই দিচ্ছি। আমরা এই হাতের এই যে বাম সাইডে একটা, এই যে তারপর একটা। এটা আবার আরো একটু প্রযুক্তি চেঞ্জ, সেম জিনিস, শুধু এটা ধরার এখানে স্টাইল দিছি আমরা, একটা কার্ডার প্রযুক্তি দিয়ে দিছি নতুন, মানে ধরার। আর এটা সামনে ধরার, এটা হচ্ছে আপনার সাইডে ধরার। মানে আপনারা যারা এইটা পছন্দ করেন না তারা এইটা দেখবেন, যারা এই ডিজাইনটা পছন্দ না করেন তারা এইটা দেখবেন। মানে কয়েকটা ডিজাইন ক্যাটাগরি আছে, কাস্টমারদের দেখাতে পারবেন। দেখা যায় এখন সবার রুচি তো একরকম না, যে যেরকম চায় সেরকমই হয়তো পাবে, এটা পাওয়া যাবে। আবার আমাদের আরেকটা নতুন মডেল আসছে, সেটা আমি আপনাকে বলিনি, এটারও 2টা কালার আছে আমার কাছে। সেটা হচ্ছে 2B6, মানে এটা হচ্ছে ডয়ার সিস্টেম। আমি বিগত সময়ে বলে আসছিলাম 2X1 এর কথা, এটা হচ্ছে 2B6 GDSH। আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি, লিটার হচ্ছে 252/238 লিটার। এটার আমি ক্যাটাগরিটা একটু আপনাদের খুলে অবশ্যই আগে ডিপটা দেখেন আপনারা। এটা ডিপটা হচ্ছে অনেক বড় আছে, ডয়ার আছে 4টা, আপনার 4টা ডয়ার আছে। এই ডয়ারগুলো খুলে ইউজ করা যাবে, এটা আপনি ওই যে সেম সুবিধা ইউজ করতে পারবেন। এটা আপনি যদি ইচ্ছা করেন ডয়ার খুলে যে কোনো সময় ভালো লাগলো না, আপনি ডয়ার খুলে নরমাল ভাবে ইউজ করতে পারবেন, মালামাল রাখতে পারবেন ডয়ার ছাড়াও, আবার ডয়ারও ইউজ করতে পারবেন। এটা আপনার ইচ্ছা, দুইটা সুবিধা ইউজ করতে পারবেন, আপনাদের যেটা ভালো লাগে। জি, এটা যেটা ভালো লাগবে সেটা ইউজ করতে পারবেন। উপরে হচ্ছে নরমাল, এই নরমালটা ঠিক এরকম হবে নরমাল। তো এটা ভাই প্রাইসটা কত টাকা? এটা প্রাইসটা আছে আপনার হচ্ছে 37,490 টাকা। কালার কয়টা থাকবে? কালার আছে 2টা, আমার পাশে একটা কালার, এই একটা কালার। আচ্ছা, 2টা কালার আমি 2টা কালারে দেখাইছি। এই ডয়ার সিস্টেম আমাদের আরো একটা আপগ্রেড মডেল আসছে, সেটা হচ্ছে 2E0, এটা 268/254 লিটার। এটাও ডয়ার সিস্টেম, সেম ক্যাটাগরি। আমরা এটা ডয়ারে ইউজ করতে পারবো, প্লাস ডয়ার ছাড়াও ইউজ করতে পারবো। এই হচ্ছে ডিপ, নিচে এখানেও 4টা ডয়ার আছে, আর উপরে দেখতে পাচ্ছেন নরমাল আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাও সম্ভবত 50-50 না? জি, এটা 50-50 না, একটু কিছুটা ডিফারেন্স, মানে 80% 70%, 1% কম বেশি আছে। ডিপটা হচ্ছে আপনার 80% আর নরমালটা হচ্ছে 70%। এটা প্রাইসটা হচ্ছে 39,990 টাকা। 39,990 টাকা। এটা হচ্ছে নগদ মূল্যে আপনি যেটা পাচ্ছেন। ডিসকাউন্ট তো থাকছে, আপনি ক্যাশ দিলে নগদ মূল্য থেকে আপনার 10%। ওকে, আমাদের কমপ্লিট মনে হয় আমাদের দেখানো। আমার আর কিছু রেফ্রিজারেটর আরেকটা আছে নতুন কালারে, এখানে আছে আমরা 3টা মডেল দেখতে পাচ্ছেন। 300 লিটার, এটা ডিপ ফ্রিজ। এটা হচ্ছে আমরা 300 লিটার আছে, 205 লিটার এবং 146 লিটার। আমি প্রথম থেকে দিতে পারতেছি সংক্ষেপে। এটা হচ্ছে আমাদের 146 লিটার, এটার দাম হচ্ছে 26,990 টাকা। আর এটা 205 লিটার, এটার দাম হচ্ছে 30,790 টাকা। আমরা যদি একটু আপনাদের দেখাই, এটা হলো আমাদের 300 লিটার, মানে ডাবল পাল্লা, আরো আপগ্রেড ভার্সন, অনেক বড়। হ্যাঁ, 39,490 টাকা। এটা 2 পাল্লা ইউজ করতে পারবেন আপনি ইজিলি ভাবে। ফ্রিজের জায়গাটা দেখেন আমাদের ডিপ ফ্রিজের,
অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা মডেল। তারপর আমাদের আছে পাশে ওয়াশিং মেশিন, আমরা যেটা সবসময় এখন সবার বাসায় ইজিলি করার জন্য অটো ম্যানুয়াল, এটা আপনার 26,990 টাকা 6 কেজি। এটা মডেল টাকা 6 কেজি, জি 6 কেজি, মানে মডেল হচ্ছে WWM Q60, ওকে, মানে 6 কেজি। এটা অটোমেটিকলি। ওকে, এখন আমাদের এই সাইডটা, এটা একটা আমাদের হোম অ্যাপ্লায়েন্স এরিয়া, মানে এখানে আমাদের রাইস কুকার, গ্যাস স্টোভ, তারপরে কিচেন কুকার, মাইক্রো ওভেন, যেগুলো আমাদের প্রয়োজনীয়। এটা হচ্ছে আমাদের রাইস কুকারটা আছে এখানে 3 ক্যাটাগরির, সেটা হচ্ছে লিটার অনুযায়ী আছে, সেটা 2.2 লিটার আছে, 2.8 লিটার আছে, 1.8 লিটার, 3টে ক্যাটাগরি। আর এই রাইস কুকারে আপনারা আরেকটা নতুন সুবিধা পাবেন, সেটা হচ্ছে ডাবল বাটি। ডাবল বাটিতে আপনি একটাতে ভাত তরকারি রান্না করতে পারেন, মানে ভাত তরকারি দুটোই রান্না করা যায় এটা ইজিলি ভাবে। যেমন গ্যাস না থাকলেও কোনো সমস্যা নাই, এটাতে 2টা সুবিধা ইউজ করতে পারবেন। আমি আপনাদের একটা খুলে একটু অবশ্যই দেখাবো, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। আমাদের এখানে দিয়ে আছে হচ্ছে এই একটা জিনিস দিয়ে আছে, সেটা হচ্ছে আমরা ভাত রান্না করার ক্ষেত্রে এই জিনিসটা ইউজ করব, যাতে যেন আমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এখানে 2টা বাটি আমরা দিয়ে থাকি, 2টাই আপনার অ্যালুমিনিয়াম। সেটা হচ্ছে আমি একটাতে ভাত রান্না করলে নেক্সটে ভাত রেখে আমি আরেকটা তরকারি রান্না করতে পারবো, সেটা ইজিলি ভাবে। জি 2টাই কাজ করা সম্ভব। আমাদের এটা হচ্ছে ওয়ালটন রাইস কুকার, এটা 2.8 লিটার। আমি সব কিছুই দেখাচ্ছি, আমাদের সব অটো। আপনার ভাত চড়াই দিয়ে আপনি কাপড় কাচতে গেছেন বা ভালো কিছু করতে গেছেন, এসে দেখবেন আপনার ভাত হয়ে একাই অটোমেটিকলি সেটা বন্ধ হয়ে রয়েছে, অফ হয়ে রয়েছে, মানে পুড়ে যাওয়ার মতো, হ্যাঁ পুড়ে যাওয়ার মতো কোনো ভয় নাই, নিশ্চিন্তে থাকতে পারেন। সেটা হচ্ছে অটো কাজ করবে। ওকে, সেটা আমি দেখাইলাম আপনাদের একটা রাইস কুকার, সেম ক্যাটাগরি রাইস কুকারগুলো। আর আমাদের উপর আছে ওভেন, আপনার 23 লিটার 30 লিটার 2 মডেলের আমাদের ওভেন আছে। নতুন একটা প্রযুক্তি, আপনি ওভেনে খাবার গরম থেকে সব কিছু করতে পারবেন। গরম করা, কেক বানানো, গ্রিল বানানো, পিৎজা বানানো, আপনি সব কিছুই করতে পারবেন খুব সহজে। আর বিদ্যুৎ বিলটাও খুব কম আসবে আপনার। ওকে, আর এখানে ব্লেন্ডার রয়েছে, আমাদের এই পাশে আছে ব্লেন্ডার, 2 ক্যাটাগরি, একটা হচ্ছে গ্লেন্ডার, একটা হচ্ছে ব্লেন্ডার। আমরা এটাকে বলে থাকি ব্লেন্ডার, মানে এটাতে আপনি নরমাল কিছু ব্লেন্ড করা হয়। আর গ্লেন্ডার মানে এটা হচ্ছে আমাদের এই নতুন একটা প্রযুক্তির গ্লেন্ডার আসছে, সেটা হচ্ছে VK01 মডেল। এটা ওয়াটটা হচ্ছে 650 ওয়াট, আর বাটি হবে 3টা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল, 3টা সাইজের বাটি হবে। সেটাতে আপনি সবকিছু এভরিথিং করতে পারবেন, মানে সবকিছু শুরু থেকে। আর অবশ্যই আপনার শপে চলে আসবেন, এই শপটা এসে ভিজিট করে আপনার পছন্দ মতো আপনার প্রোডাক্টটি বেছে নিতে পারেন। আর অবশ্যই আসলে ভাইয়ার আপনাদেরকে খুব ভালো একটা সার্ভিস দিবে বলে আশা করি। ভাইয়া ভালো সার্ভিস দিবেন তো? জি অবশ্যই, আমাদের এখানে অনেক সুনাম আছে আমরা এই সার্ভিসের বিষয় নিয়ে। এটা আমাদের ইনশাআল্লাহ কখনো ত্রুটি হয় নাই। এই স্ট্যান্ডে আমরা 12 বছর যাবত বিজনেস করতেছি, 12 বছর ধরে বিজনেস করতেছি এখানে। এইজন্য আমাদের সার্ভিস নিয়ে আমাদের কাস্টমার আমাদের সার্ভিস পেয়ে অনেক সন্তুষ্ট। আমরাও সন্তুষ্ট কাস্টমারকে সার্ভিস দিতে পেরে। মানে যতটুকু চেষ্টা করি কাস্টমার যে একটা মাল কেনার পরে তার সার্ভিসের যে কোনো ত্রুটি যদি থাকে সেটা আমরা অবশ্যই, সে ওয়ালটনের প্রোডাক্ট আমার কাছ থেকে নিক বা অন্য কোথায় থেকে নিক, সেটা আমরা সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি। প্রোডাক্টটা হচ্ছে ওয়ালটনের, তাকে ঠিক না করে দিতে বলো, লোকেশনটা দেখা দিচ্ছে ভাই আপনি এই দিক থেকে এইভাবে যান, আপনি এটার সমাধানটা পেয়ে যাবেন। আমরাও আশা করি আপনারা সবাই আমাদের হাসান ইলেকট্রনিক্সে আসবেন ভিডিও দেখে। আর হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। তো বন্ধুরা, আপনাদেরকেও ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি উপভোগ করার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।